L4 এবং L5 এ একটা সিভিয়ার ডিস্ক বাল্জ হয়েছে এবং এই বাল্জটা একটা ইনফেরিয়র মাইগ্রেশন হয়েছে। নিঃশ্বাস বন্ধ, রিল্যাক্স। এরকম ছিল। এখন কেমন আছে? এখন অনেকটাই সোজা বোধ করছেন উনি। পায়ে আপাতত এই মুহূর্তে কোনোটাই আসছে না। আজকে আমার কাছে একজন ডিস্ক বাল্জের পেশেন্ট আছেন। ওনার মেনলি দেখতে পাবেন L4 এবং L5 এ একটা সিভিয়ার ডিস্ক বাল্জ হয়েছে এবং এই বাল্জটা একটা ইনফেরিয়র মাইগ্রেশন হয়েছে এবং L5 এবং S1 এর মধ্যে ওনার ক্যানাল ডায়ামিটার 8 হয়ে গেছে। L3 এবং L4 এর মধ্যে ওনার যে ক্যানাল ডায়ামিটার এটা মোটামুটি ঠিকই আছে। এবার আমরা L5 এবং S1 এর ক্যানাল ডায়ামিটারটা দেখব। L5 এবং S1 এর ক্যানাল ডায়ামিটার 8.3 হয়ে গেছে। এই জন্য ওনার কি হয়েছে, ওনার কোমরটা বাঁ দিকে শিফট হয়ে গেছে। আসুন আমরা একসাথে দেখে নিই ওনার কিভাবে বাঁ দিকে শিফট হয়েছে। তো দেখতে পাবেন ওনার কোমরটা এইভাবে বেঁকে গেছে, মানে এই ভার্টিব্রা, এটা হচ্ছে L3, L4, L5 পুরোটাই লেফট সাইডে বেঁকে গেছে। এই বেঁকে যাওয়ার জন্য ওনার একটা সিভিয়ার সায়াটিকা হচ্ছে। আগে দু পায়ে হচ্ছিল, এখন ওনার বাঁ পায়ে হচ্ছে। ওনাকে আমরা কিছুদিন ট্রিটমেন্ট করেছি এবং ট্রিটমেন্ট করার পর এখন উনি অনেকটাই সোজা বোধ করছেন এবং ওনার মুখ থেকে আমরা শুনে নিই চলুন যে ওনার কি করে এই ব্যথাটা হয়েছিল এবং কবে থেকে হচ্ছে। মোটামুটি বছর খানেক থেকে ব্যথাটা আমার আছে। তো ট্রিটমেন্ট করছি বিগত 4 মাস ধরে। দুটো অর্থোপেডিক, একটা নিউরো সার্জন দেখিয়ে ওষুধ খেয়ে গেছি। ট্র্যাকশন থেকে শুরু করে অনেক কিছুই নেওয়া হয়েছে, তো কোনো রকম রিলিফ পাচ্ছিলাম না। তো ডক্টরবাবুকে আমি অনেকদিন ধরে চিনি, তো সেই সূত্রে ওনার কাছে আসা। ওনার কাছে যখন থেকে ট্রিটমেন্ট নেওয়া শুরু করলাম, তো প্রথমে আমার এই ডান পা বা পা দু পায়ে টান হচ্ছিল, এখন ডান পায়ের টানটা অনেকটাই কমে গেছে। এখন লেফট পোর্শনে হালকা কিছু আছে। আশা করি ট্রিটমেন্ট করলে আমি পুরো রিলিফ হয়ে যাব। একদম। আপনি একবার দাঁড়িয়ে দেখান আপনার কোমরটা কেমন বাঁকা ছিল। প্রথম কোমরটা আমার ঠিক এরকম টাইপের হয়ে গেছিল, মানে বেশিক্ষণ বসলে আমি দাঁড়ালে এরকম টাইপের হয়ে যেতাম, মানে দেখে আর হাঁটতে পারতাম না। এই জায়গাটায় পায়ে টান করতো, কিন্তু এখন আমার ডান পা পুরো রিলিফ হয়ে গেছে। আচ্ছা, এই পোর্শনে হালকা আছে, তাও ট্রিটমেন্ট করতে অনেকটা এখন বেটার আছে। আপনি একবার জামাটা খুলে দেখান কোমরটা কিভাবে বাঁকা ছিল। কোন দিকে বাঁকা ছিল? ঠিক জাস্ট আমি এইভাবে বসতাম, আগে বসে যখন উঠতাম এরকম হয়ে যেত আমারটা, মানে রাইট শোল্ডারটা ডাউন ছিল এবং লেফট শোল্ডারটা এই কোমরের বাঁ দিকটা আরো বাঁ দিকে গিয়েছিল, তাই তো? এরকম ছিল। এখন কেমন আছে? এখন অনেকটাই সোজা বোধ করছেন উনি। এখন ওনার বাঁ দিকে সামান্য একটু ব্যথা আছে। আজকে এই ভিডিওতে আমি দেখাবো ওনাকে এই বাঁকা ভাবটাকে কিভাবে সোজা করেছি আর ওনার পায়ে যে দু পায়ে যে ঝিনঝিন ছিল সেটাও কিভাবে সুস্থ করেছি। তো পুরো ভিডিওটা দেখুন। আমরা পেলভিসের এক্সরেতে দেখতে পাচ্ছি ওনার রাইট লেগটা অনেকটাই আপ আছে এবং লেফট লেগটা ডাউন আছে। এর জন্য একটা ওনার মিসঅ্যালাইনমেন্ট হচ্ছে। এই মিসঅ্যালাইনমেন্টের জন্যই এত কিছু ওনার সমস্যাটা হচ্ছে। যেহেতু ওনার স্পাইনগুলো বাঁ দিকে বেঁকে গেছে, আমি ডান দিকে করব। নেক্সট আমরা লাম্বার রোল করব লং অ্যাক্সিসে। রাইট, এবার চিত হয়ে শুয়ে যান। আচ্ছা, ওনার রাইট সাইডে আমরা ড্রাই নিডলিং করব যাতে ওনার পাইরিফর্মিস মাসলটা লুজ হয়। পাইরিফর্মিস মাসল টাইট হওয়ার জন্য মেনলি সাইটিকেটা ডেভেলপ করে। নিঃশ্বাস বন্ধ, রিল্যাক্স। গুড। আর একটা নিডল ইনসার্ট করব। গুড, ওকে। এইভাবে নিডলগুলো কিছুক্ষণ রেখে দেবো। নিডলগুলো কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমরা আস্তে আস্তে নিডলগুলোকে রিমুভ করছি এবং পার্টটাকে ঢেকে দিচ্ছি। আমরা একসাথে দেখতে পাচ্ছি ওনার বাঁ দিকে কোমরটা শিফট হয়েছে, সেই জন্য আপনি বাঁ দিকটা উপর করে কাত হয়ে শুয়ে করবেন। পার্টিকুলারলি ওনার এই পোর্শনের মাংসপেশিগুলো অনেকটাই টাইট, সেই জন্য এই মাংসপেশিগুলো একটু লুজ করা দরকার। আমরা কাউন্টার স্ট্রেন মেথডের মাধ্যমে এই মাংসপেশিগুলোকে লুজ করব কিছুক্ষণ এইভাবে হোল্ড করে।
যারা স্কোলিওসিসে ভুগছেন এবং ডিস্ক বালজে ভুগছেন এবং আপনার কোমরটা বেঁকে যাচ্ছে এবং বেঁকে যাওয়ার জন্য একটা সিভিয়ার সায়াটিকা হচ্ছে, সেই অসুবিধাগুলোর জন্য এই ট্রিটমেন্টটাই হচ্ছে সব থেকে এফেক্টিভ ট্রিটমেন্ট, যেটাতে উইদাউট মেডিসিন পেশেন্ট অনেকটাই ভালো হয়ে যায়। আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে থাকে এক্সারসাইজ, থাকে কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট, থাকে ড্রাই নিডলিং, থাকে কাপিং, থাকে, এত কিছু করেই কিন্তু পেশেন্টরা এতটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় 4-5 দিনের মধ্যে। তবে ওনার ক্ষেত্রে যেহেতু ওনার কোমরটা বেঁকে গেছে অনেকটাই, তাই ওনার মোটামুটি রিকভারি হতে 2 মাস মতো লাগবে। ট্রিটমেন্ট হয়তো 4-5 দিন আসতে হবে, বাকিটা আশা করি ওনার ফলো আপের মাধ্যমে অনেকটা বেটার হয়ে যাবে। তো আস্তে আস্তে আমরা এবার ছেড়ে দিলাম, ঠিক আছে। এবার আপনি চিত হয়ে শুয়ে যাবেন। আমরা এবার সিটটা অ্যাডজাস্টমেন্ট করছি, লুজ লুজ, রাইট। উপর হয়ে শুয়ে যান, ডাউন, ছেড়ে দিন, আবার ছেড়ে দিন, আবার ছেড়ে দিন, গুড। এইভাবে আমরা কিছুক্ষণ হোল্ড করে রাখবো যাতে হিপ জয়েন্টের মাসকুলেচারগুলো কিছুটা রিলিজ হয়। Again, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Again, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. আমরা লং অ্যাক্সিস বরাবর হোল স্পাইনের ডিকম্প্রেশন করব। নিঃশ্বাস নেবেন, ছেড়ে দিন, ছেড়ে দিন। কোমরে টান পড়লো না একটা? গুড, এটাই তো চাই। রিল্যাক্স। আচ্ছা, এই পাটা সোজা করে দিন, এবার এই পাটা ভাঁজ করুন। হ্যাঁ, শ্বাস মাংসপেশি রিলিজ করলে খুবই এফেক্টিভ হয় লো ব্যাক পেনের জন্য, এবং ওনার ক্ষেত্রে শ্বাস মাংসপেশিটা খুবই টাইট আছে, সেই জন্য আমরা এইভাবে রিলিজ করছি। এবং ওনাকে হোম অ্যাডভাইসে আমি শ্বাস মাংসপেশির স্ট্রেচিং দেখিয়ে দেবো যাতে ওনার শ্বাস মাংসপেশিটা লুজ হয়। লুজ হলেই সাইটিং নার্ভটা ফ্রি হয়ে যাবে। ঠিক আছে, এবার উঠে বসুন, এবার দাঁড়িয়ে যান। হ্যাঁ, সরে আসুন। এখন নিজেকে অনেকটা সোজা মনে হচ্ছে? মনে হচ্ছে তো? আগের থেকে ব্যাকাটা যতটা ছিল, এখানে আসার আগে পর্যন্ত যেটা ছিল, যেটুকু বাকি ছিল সেটাও ভালো লাগছে। পায়ে কি সামান্য আছে? পায়ে আপাতত এই মুহূর্তে কোনোটাই আসে না। একদম। আশা করি ওনার বাড়িতে এক্সারসাইজগুলো যদি ঠিকঠাকভাবে উনি পালন করেন তাহলে এই যে অসুবিধাটা আছে সেটা আর রিপিট হবে না, তাই তো? এখানে এসে কনফিডেন্ট পেয়েছেন তো? অবশ্যই, তাই বলে তো আসা। এবং এটা বুঝতে পেরেছেন তো এখানে এসে একমাত্র আপনি ঠিক হবেন ওষুধের থেকেও। সেটাই, একদম। তো দেখতে পেলেন একজন পেশেন্টকে আমরা কিভাবে সুস্থ করলাম। তবে ওনার ক্ষেত্রে একটু টাইম টেকিং, কারণ হচ্ছে ওনার কোমরটা বেঁকে গেছে এবং ওনার একটা সিভিয়ার 2 পায়ে সায়াটিকা ছিল। যাদের 1 পায়ে সায়াটিকা তাদের তাড়াতাড়ি রিলিজ হয়, যাদের 2 দিকে পায়ে সায়াটিকা থাকে তাদের একটু দেরি হয়। তো সেই জন্য একটু ওনার দেরি হবে। আশা করি উনি কমপ্লিটলি রিকভারি করবেন এই সমস্যা থেকে। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। আমরা এরকম অনেক ইনফরমেটিভ এবং অ্যাওয়ারনেস ভিডিও আনবো যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমার এই অসুবিধাটা হলে কী করলে আমি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবো। বাই।